বিসমিল্লাহির রহমানির রহিম। রাজ ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো শাহজালাল মোটরবাইকের নতুন একটা লাইভ রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম। বেশ কিছু নতুন বাইক আছে আমাদের শাহজালাল মোটরবাইকে, তো সেগুলার রিভিউ ভিডিও নিয়ে আমি রাজু আহমেদ রাজ ব্লকের পক্ষ থেকে আবারও চলে আসলাম শাহজালাল মোটরবাইকে। তো প্রথমে দেখাবো সুজুকি জিক্সার মনোটন ক্লাসিক প্লাস 23 মডেল, মাত্র 5000 কিলোমিটার রানিং, অত্যন্ত ফ্রেশ বাইক। 23 মডেলের সুজুকি জিক্সার ক্লাসিক প্লাস, মাত্র 5000 কিলোমিটার রানিং, অন টেস্ট বাইক। চাইলে যে কোনো সময় নিজের নামের নাম্বার করে নিতে পারবেন। আর এই বাইকটার প্রাইস পড়বে 1,92,000 টাকা। আর এই বাইকটার বর্তমান মার্কেট প্রাইস 2,12,000 টাকা। বাট আমাদের শোরুমে আসলে শাহজালাল মোটরবাইক শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র 1,92,000 টাকা। তারপরে আপনি গাড়ি দেখে শুনে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে বার্গেনিং করে নিতে পারবেন। আসলে কোনো বাইকের প্রাইস ফিক্স নয়। তারপরে আছে ইয়ামাহা FZS B2 2022 মডেল, মাত্র 19,000 কিলোমিটার রানিং, কন্টেস্ট বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের ইয়ামাহা FZS B2। অনেক কাস্টমার এসে ফিরে গেছিলেন যে বাইকটা পাননি, কারণ এই বাইকটা সেল হয়ে গেছিল। বাট আবারও আমাদের শোরুমে এসেছে ইয়ামাহা FZS B2 2022 মডেল, মাত্র 19,000 কিলোমিটার রানিং। আর এই বাইকটার প্রাইস পড়বে 1,97,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইয়ামাহা FZS B2 কন্টেস্ট বাইক। যে কোনো সময় নিজের নামে নাম্বার করতে পারবেন। আর এই বাইকটার প্রাইস পড়বে 1,97,000 টাকা। তারপরে আছে বাজাজ প্লাটিনা, বাজাজ কোম্পানির একটা বাইক, যেটাকে বলা হয় বাজাজের কোম্পানির একটা বেস্ট বাইক। যারা রাইড শেয়ারিং করেন তাদের জন্য একটা বেস্ট বাইক বাজাজ প্লাটিনা। 2 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড, যেটার নাম্বার প্লেট লাগানো আছে, সুনামগঞ্জি কাগজ রেজিস্ট্রেশন, সুনামগঞ্জ বিআরটির। অবশ্য অনেকে বলেন ভাই সুনামগঞ্জে কাগজ করা আছে কিনা, তো তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট উপযোগী বাইক। আর এই বাইকটার প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা। মাত্র 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন বাজাজ প্লাটিনা, 2 বছরের নাম্বার করা। অবশ্যই আমাদের শোরুমে একটা ডিসকাউন্ট দেওয়া হবে, যারা ভিডিও দেখে আসবেন তার জন্য স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। তারপরে আছে TVS Apache RTR ডাবল ডিস্ক স্মার্ট স্কানেট কন্টেস্ট বাইক, মাত্র 21,000 কিলোমিটার রানিং, 2021 মডেল, একদম ফ্রেশ বাইক। ডাবল ডিস্ক সিঙ্গেল ABS স্মার্ট স্কানেট TVS Apache RTR 4B কন্টেস্ট বাইক। চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন, মানে আপনি সরাসরি বাস মালিক হয়ে যাবেন, নামটা ট্রান্সফারের কোনো ঝামেলাই নেই। আর এই বাইকটার প্রাইস পড়বে 1,65,000 টাকা। অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন তাদের একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। TVS Apache RTR স্মার্ট স্কানেট 4B ব্ল্যাক, মাত্র 21,000 কিলোমিটার রানিং, 2021 মডেলের এই বাইকটি কিনতে হলে এক্ষুনি শাহজালাল মোটরবাইকে চলে আসুন, একদম ফ্রেশ বাইক। তারপরে আছে বাজেট উপযোগী একটা বাইক, কম বাজেটের বাইক, ছোট বাইক যাকে বলা হয়, হিরো HF ডিলাক্স 2019 মডেল, 2 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড, ডাবল স্মার্ট কার্ড, যেটার নাম্বার প্লেট লাগানো আছে, 2 বছরের নাম্বার করা। আর এই বাইকটার প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা। অনেকে বলেন ভাই ছোট বাইক আছে কিনা, বিশেষ করে এই বাইকটার প্রতি মানুষের আলাদা একটা আকর্ষণ আছে। অনেকেই বলে ভাই HF ডিলাক্স আছে কিনা। তো অবশেষে ফাইনালি আমাদের শোরুমে চলে আসলো হিরো HF ডিলাক্স 2019 মডেল, 2 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড, যেটার নাম্বার প্লেট, মাত্র 65,000 টাকায় পেয়ে যাচ্ছে হিরো HF ডিলাক্স। তারপরে আছে TVS কোম্পানির একটা বাইক, TVS Apache RTR রেসিং এডিশন 2B যাকে বলা হয়, 2021 মডেল, মাত্র 9,000 কিলোমিটার রানিং, কন্টেস্ট বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। TVS Apache RTR অন টেস্ট 2021 মডেল, মাত্র 9,000 কিলোমিটার রানিং। আর এই বাইকটার প্রাইস পড়বে
মাত্র 1,35,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন TVS Apache RTR রেসিং এডিশন। যারা স্পিড লাভার মনে করেন, যারা রেডি পিকআপ পছন্দ করেন, তাদের জন্য এটা বেস্ট বাইক। মানে স্কেলেটার ধরার সাথে সাথে 50-60 উঠে যায়। রেডি পিকআপ TVS Apache RTR 160 2021 মডেল, মাত্র 9,000 কিলোমিটার রানিং। আর এই বাইকটার প্রাইস পড়বে 1,35,000 টাকা। তারপরে আছে হুন্ডা কোম্পানির বাইক, হুন্ডা সিবি হর্নেট 2022 মডেল, মাত্র 17,000 কিলোমিটার রানিং। একদম ফ্রেশ বাইক, ডাবল ডিস্ক হুন্ডা সিবি হর্নেট 160 ডাবল ডিস্ক, 2 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। একদম ফ্রেশ বাইক। আর এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস 2,12,000 টাকা। বাট আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র 1,77,000 টাকায়। তাতে পাচ্ছেন 2 বছরের নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল নাম্বার প্লেট। মেইন মালিক চাইলে এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবেন, যে কোনো সময় আপনি নাম ট্রান্সফার করতে পারবেন। আর 1,77,000 টাকা পেয়ে যাচ্ছেন হুন্ডা হর্নেট। তারপরে আছে সুজুকি জিক্সার ক্লাসিক প্লাস 2022 মডেল, মাত্র 12,000 কিলোমিটার রানিং, কন্টেস্ট বাইক। এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস 2,12,000 টাকায়। বাট আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র 1,75,000 টাকায়। সুজুকি জিক্সার ক্লাসিক প্লাস ইয়েলো কন্টেস্ট বাইক, মাত্র 12,000 কিলোমিটার রানিং, 2022 মডেল। কন্টেস্ট চাইলে যে কোনো সময় নাম্বার করে দিতে পারবেন। আর বাইকটার প্রাইস পড়বে 1,75,000 টাকা। তারপরে আছে বাজাজ ডিসকভার 25, মাত্র 12,000 কিলোমিটার রানিং, 2022 মডেল, একদম ফ্রেশ বাইক। বাজাজ ডিসকভার 25, এই বাইকটার বর্তমান মার্কেট প্রাইস প্রায় 1,65,000 টাকা। আর এই বাজাজ ডিসকভার 125 বাইকটি আমাদের শোরুমে পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকায়। একদম ফ্রেশ ডিসকভার 125 সিসি কন্টেস্ট বাইক, যে কোনো সময় নিজের নামে কাগজ করতে পারবেন। মাত্র 1,30,000 টাকায় পেয়েছেন বাজাজ ডিসকভার 100। তারপরে আছে সুজুকি জিক্সার SF FI ABS নিউ মডেল, মাত্র 300 কিলোমিটার রানিং, একদম ফ্রেশ বাইক। মাত্র এক মাস ইউজ করা হয়েছে এই বাইকটি, ফুল সার্ভিস এখনো বাকি আছে। একদম শোরুম কন্ডিশনের বাইক সুজুকি জিক্সার SF FI ABS 2024 মডেল, মাত্র 300 কিলোমিটার রানিং, একদম শোরুম কন্ডিশন, 1000 ইঞ্জিন। মাত্র এক মাস বাইকটার বয়স, মাত্র এক মাস আগে বাইকটা নিউ শোরুম থেকে কেনা হয়েছে। তো এই মুহূর্তে আমাদের শোরুমে এই বাইকটা অ্যাভেলেবেল আছে। কন্টেস্ট, মাত্র 300 কিলোমিটার রানিং, 2024 মডেল কন্টেস্ট বাইক, চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করতে পারবেন। আর এই বাইকটার প্রাইস পড়বে মাত্র 3,30,000 টাকা। আর আপনি যদি এই বাইকটা শোরুম থেকে কিনতে যান, অবশ্যই আপনাকে 3,60,000 টাকা দিতে হবে। বাট এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3,30,000 টাকায়, একদম শোরুম কন্ডিশনের এই বাইক আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন মাত্র 3,30,000 টাকায়, একদম নিউ কন্ডিশন, মাত্র 300 কিলোমিটার রানিং। তারপরে আছে সেম আর একটা বাইক, এটা হলো সেম বাইক সুজুকি জিক্সার SF FI ABS 1000 ইঞ্জিন, 10 বছরের কাগজ করা, মাত্র 4,000 কিলোমিটার রানিং, একদম ফ্রেশ নতুন বাইক সুজুকি জিক্সার SF FI ABS নিউ গ্রাফিক্স এর এই বাইকটি আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। মাত্র 4,500 কিলোমিটার রানিং, একদম শোরুম কন্ডিশনের বাইকটি। আর এটা সবচেয়ে বড় বেনিফিট হলো যে বাইকটা মাত্র 10 বছরের কাগজ করা আছে। আর মেইন মালিক কাছে চাইলে যে কোনো সময় আপনার নামে ট্রান্সফার করে নিতে পারবেন। পাশাপাশি দুই বাইক, একটা হলো মাত্র 300 কিলোমিটার রানিং আর কন্টেস্ট, আর এটা হলো 10 বছরের কাগজ করা সেম বাইক। এটা পার্থক্য যেটুকু, যেটা 4,000 কিলোমিটার দৌড়েছে 23 মডেল, আর এটা হলো 24 মডেল। এই দুইটা বাইকের মধ্যে এটাই পার্থক্য। তো সেম প্রাইস দুটারই, 3,30,000 টাকা, সেম বাইক সেম ইয়ার, 10 বছর। আর এরপরে আছে গিয়া সুজুকি জিক্সার সিঙ্গেল ডিস্ক মনোটন মেরুন কালারের,
মাত্র 6000 কিলোমিটার রানিং, অত্যন্ত ফ্রেশ একটা বাইক। প্রচুর কাস্টমারের রিভিউ আছে এই বাইকটার উপর। অনেক কাস্টমার এসে বলে ভাই মেরুন জিক্সার আছে কিনা। তো আসার সাথে সাথে সেল হয়ে গেছিল এই বাইকটা, আবারও শোরুম এসেছে আমাদের। মাত্র 1,80,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 6000 কিলোমিটার রানিং দিয়ে 23 মডেলের বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। তাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন অনটেস্ট বাইক। আর অবশ্যই আমাদের শোরুমে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। একদম নিউ কন্ডিশনের বাইক। তারপরে আছে সুজুকি জিক্সার কার্বোরেটর, 23 মডেল, মাত্র 6000 কিলোমিটার রানিং। সুজুকি জিক্সার কার্বোরেটর কন্টেস্ট বাইক। আর এই বাইকটার প্রাইস পড়বে 2,25,000 টাকা। আর মার্কেট প্রাইস প্রায় 2,39,000 টাকা। তো আমাদের শোরুমে আসলে এই বাইকটা দেখে শুনে বার্গেনিং করে নিতে পারবেন। কন্টেস্ট বাইক যে কোনো সময় আপনার নামে কাগজ করে নিতে পারবেন। কিন্তু ফ্রেশ বাইক সুজুকি জিক্সার কার্বোরেটর ব্লু কালার, 23 মডেল, 6000 কিলোমিটার রানিং। তারপরে আছে বাজাজ প্লাটিনা 100, মাত্র 1200 কিলোমিটার রানিং, একদম ফ্রেশ বাইক। বাজাজ প্লাটিনা 1200 কিলোমিটার রানিং। বাজাজ প্লাটিনাকে বলা হয় রাস্তার রাজা, তেল সাশ্রয়ী বাইক। মাত্র 1200 কিলোমিটারের মধ্যে। আর নিউর মধ্যে আর এটার মধ্যে কোনো পার্থক্য নাই, জাস্ট 1200 কিলোমিটার, এটুকুই পার্থক্য। তো এই মুহূর্তে যারা বাজাজ প্লাটিনা করছেন, তো আমাদের শোরুমে চলে আসবেন। মাত্র 1,05,000 টাকা আমাদের শোরুমে এই বাইকটার দাম ধরা হয়েছে। বাজাজ প্লাটিনা 24 মডেল, একদম নতুন বাইক। অনেক কাস্টমার এসে বলে ভাই বাজাজ প্লাটিনা আছে কিনা। তো যারা প্লাটিনা লাভার আছেন আমাদের শোরুমে চলে আসবেন। তারপরে আছে হিরো হাং, 22 মডেল, মাত্র 10,000 কিলোমিটার রানিং, অত্যন্ত ফ্রেশ বাইক। 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া। তাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। যেহেতু ব্যাংক চালান দেওয়া আছে, তাই আর মাত্র 8,000 টাকা দিলে কাগজ হয়ে যাবে, আপনি হয়ে যাবেন ফার্স্ট মালিক। সবকিছু আপনার নামে করে নিতে পারবেন, নাম ট্রান্সফারের কোনো ঝামেলাই নেই, সরাসরি হয়ে যাবেন আপনি প্রথম মালিক হিরো হাং। আর এই বাইকটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1,20,000 টাকা। তারপরে আছে হুন্ডা কোম্পানির একটা বাইক, হুন্ডা সিবি শাইন, 2019 মডেল, 2 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার প্লেট। হিরো হাং, হিরো না সরি, হুন্ডা কোম্পানির বাইক, অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। 19 মডেল, 2 বছরের নাম্বার করা, যে কোনো সময় নিজের নামে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। মাত্র 90,000 টাকা পেয়ে যাচ্ছেন হুন্ডা সিবি শাইন। তারপরে আছে বাজাজ কোম্পানির একটা বাইক, বাজাজ ডিসকভার 110, 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে, 2022 মডেল, মাত্র 30,000 কিলোমিটার রানিং। আর এই বাইকটার প্রাইস ধরা হয়েছে 1,15,000 টাকা। যেহেতু 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে, সুতরাং আর মাত্র 10,000 টাকা দিলে কাগজ হয়ে যাবে। তারপরে আছে ইয়ামাহা এফজেড ভার্সন 1। তো এই বাইকটা 10 বছরের নাম্বার করা, মাত্র 35,000 কিলোমিটার রানিং, 2013 মডেলের। আর এই বাইকটার প্রাইস মাত্র 1,35,000 টাকা। তো এই ছিল আমাদের ভিডিও। প্রতিনিয়ত আসলে আমাদের শোরুমে বাইক আসে এবং চলে যায়। তো ধন্যবাদ সবাইকে।